the dreamers, we make it happen. Guess we believe it. Look who we are the dreamers, we make it happen. Cause we can see it. আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু আওয়ার ফ্যামিলি। আমি শারমিন আছি আপনাদের সাথে, আর আমি আছি লিটন। আমাদের দুজনের নামের খণ্ডবিশেষ নিয়েই আমাদের এই শার্লি ফ্যামিলি। আজকে আমরা বেরিয়েছি ডে ট্যুরে। আমরা আজকে যাব মহামায়া লেক এবং সোনাইছড়ি। ডে ট্যুর মানে একদিনের প্ল্যান, সারাদিন ঘুরে ফিরে রাতে আবার রওনা দিব বাসার উদ্দেশ্যে, মানে ঢাকায়। আজকে সারাদিন থাকবো আমরা এখানে, অবশ্য বেশি সময় থাকবো না, এখানে ঘন্টাখানিক থাকবো, ঘন্টাখানিক থেকে তারপরে চলে যাবো আর কি। ওই যে পানকৌড়ি পাখি দেখা যাচ্ছে, কি অসাধারণ। এখানে ক্যাম্পিংও করা যায়, এই যে পাশে টেন্ট দিয়ে এখানে ক্যাম্পিং করা যায়, রাতে থাকা যায়। আগে থেকে অবশ্য রিজার্ভ করে রাখতে হয়, তারপরে এখানে থাকা যায়। এখানে কায়াকিং বোট আছে, প্যাডেল বোট আছে, সব কিছু এখানে যে কোনো সময় আছে। এই যে আমাদের কায়াকিং চলছে, দেখেছ? হইছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু শালা পাখি, আমি যেন কি। কি অবস্থা, কি করো তোমরা? এটি সীতাকুণ্ডে মিরেশ্বরায় অবস্থিত। আপনারা যারা ঢাকা থেকে যাবেন তারা মিরেশ্বরায় যেয়ে ঠাকুরদিঘি বাজারে নামবেন। ঠাকুরদিঘি বাজারে নামার পরেই আপনারা পূর্ব দিকে 2 কিলোমিটার গেলেই আপনারা এই লেকটি দেখতে পাবেন। এখন বাজে সকাল 7:30। এই সকাল 7:30টার দিকে এরকম একটা পরিবেশে কায়াকিং করা কি যে মজা, সেটা বলে বোঝানো যাবে না। এই মজা যদি বুঝতে চান তাহলে কি করতে হবে? আপনাদেরকে আসতে হবে। কোথায় আসবেন? ঢাকা থেকে সবচেয়ে কাছে মহামায়া লেকে। এটা মিরসরাইয়ের ভিতরে পড়েছে। মহামায়া লেক একটি কৃত্রিম লেক। এটির আয়তন 11 বর্গ কিলোমিটার। এখানে আপনারা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করতে পারবেন। আপনারা চাইলে ক্যাম্পিং করে থাকতে পারেন। অসম্ভব ভালো লাগছে, ঘুম এসে উঠতেছে, এত আরাম, কঠিন আরাম। আমি ঘুমাচ্ছি, আমার বউ বৈঠা চালাচ্ছে। কি ভালো না? আপনারা যদি কায়াকিং করতে চান তাহলে দুজনের যে কায়াকটি আছে সেটার খরচ পড়বে ঘন্টায় 2 থেকে 300 টাকা। মহামায়া লেকে ঘোরাঘুরি শেষ করে যদি আপনারা সকালের নাস্তা বা দুপুরে খাওয়া দাওয়া করতে চান তাহলে এখানে বাইরে যে হোটেলগুলো আছে সেখানে আপনারা সেরে ফেলতে পারেন। আমাদের খাওয়া দাওয়া রেডি হচ্ছে। আমাদের যাত্রা এখান থেকে শুরু। আমরা এখন সোনাইছড়ি ট্রেইলের দিকে যাচ্ছি। আমরা 11টার দিকে যাত্রা শুরু করলাম সোনাইছড়ির উদ্দেশ্যে। এখন দেখা যাক কি হয়, কত সময় লাগে।
একটা পাথুরি ট্রেল, বোল্ডার, বিশাল বিশাল পাথর এই দিকে, দারুণ একটা ভয়ঙ্কর। মিশরের রেঞ্জের মধ্যে যত ট্রেল আছে তার মধ্যে সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে ভয়ঙ্কর ট্রেল এটি। সোনাইছড়ি ট্রেল শুরু করার আগেই আমরা জয়নাল ভাইয়ের বাসায় আমাদের দুপুরের খাবার অর্ডার দিয়ে যাই। জয়নাল ভাই ওখানকারই লোকাল একজন বাসিন্দা। আমরা আমাদের ট্রেল শেষ করে দুপুরের খাবার এখানেই খাবো এবং যদি ফ্রেশ হওয়া থাকে তাহলে ফ্রেশ হয়ে নিব। এই শুরু পাথুরি ট্রেল, এখান থেকে সোনাইছড়ি ট্রেল শুরু, সোনাইছড়ি ট্রেল শুরু। ঠিক 11টায় শেষ হয়, কয়টায় দেখা যাক, গিয়ে জানাচ্ছি কয়টার সময় শেষ হবে। কি বিশাল বিশাল পাথর আর কি অবস্থা, গাছ গাছালির শিকড়, পাথর, পুরাই বন্য একটা রাস্তা। সবাই বন্য। কি বিশাল, কি বিশাল পাথর। বন্য পাথরে সোনাইছড়ি ট্রেইল বারুইয়াঢালা অভয়ারণ্যের অন্তর্ভুক্ত। আর এই বৈচিত্র্যময় এই ট্রেইল মিরসরাইয়ের সীতাকুণ্ড রেঞ্জের সবচেয়ে দুর্গম ট্রেইল। দুপাশে খাড়া পাথরের দেয়াল, 100 থেকে 150 ফিট উচ্চতা, সাথে বিশাল বড় বড় বোল্ডার, পিচ্ছিল পাথুরে পথ, আলো ছায়ার সুন্দর মায়াবী এক খেলা। এই যে সেই বাদুর গুহা, বাদুরজা গুহা। কি গন্ধ, বাদুরের গন্ধ, কিন্তু বাদুর না। আচ্ছা আচ্ছা, চিকচিক করতেছে। বাদুর গুহায় বাদুরের ডানা ঝাপটানো, সাথে কিচিরমিচির আওয়াজ, গা ছমছমে এক পরিবেশ। সবকিছু মিলিয়ে পুরো ট্রেলটা ছিল এক রহস্যময় ট্রেল, মায়াবী এক আলো ছায়ার খেলাসহ গা ছমছমে এক পরিবেশ। সবচেয়ে খারাপ পাহাড় মনে হয় এইটাই, যে দড়ি দিয়ে রাখছে, বাই চান্স যদি স্লিপ কাটা হয়। এই যে পাশে দেখছি, সামনে এত সুন্দর একটা জায়গা দেখবেন, আসেন। এত সুন্দর, পুরো ট্রেনের সবচেয়ে সুন্দর জায়গা হয়তো বা এটাই। এত সুন্দর, দারুণ না? দারুণ। হ্যাঁ নিচ্ছি।
আসলে অনেক বেশি এবং পাথরগুলো তো না বললাম। কেমন লাগছে তোমার? ট্রেলটা জোস, এক কথায় জোস। মানে ভাই হ্যাঁ হ্যাঁ মাইকটা চিপর খাইছে আসেন আসেন আসেন। সামনের পাথরে আরেকটু আগান। হ্যাঁ সামনের পাথরে পা দেন, সামনের পাথরে একটু বাস। কি বললাম পরামর্শ দেয় কিভাবে নামতে হবে। কি অসাধারণ একটা জায়গা, আসলে দারুণ একটা অসাধারণ জায়গা। অদ্ভুত সুন্দর। এখানে যদি না আসতাম তাহলে যে জীবনে কি একটা মিস করে ফেলতাম। এত সুন্দর জায়গা, একদম হাতের কাছে, সুন্দর। একদম হাতের কাছে এত সুন্দর একটা জায়গা, যা চিন্তা করা যায়। কি বন, পাহাড়ি, বিশাল বিশাল বোল্ডার। তবে খুবই মজার, অ্যাডভেঞ্চারাস। খুবই অ্যাডভেঞ্চারাস একটা। কি বলিস বল, এখন এই যে ক্যামেরা ধরছি, বললাম রিটার্নের জন্য কেমন লাগতেছে এই যে আসছিস যে? অনেক এই ভালো জায়গাটা। লাগতেছে, অনেক ভালো এই লাগতেছে, জায়গাটা অপরূপ সুন্দর, অনেক ভালো লাগতেছে, জায়গাটা অনেক সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর। আর কি গো হয়েছে? শেষ নাই আমি। কি অসাধারণ ভাই, এই ট্রেনটাতে যদি না আসতাম তাহলে আসলে কিছু বোঝা যেত না। এত অসাধারণ একটা জায়গা।
কি জিনিস রে ভাই। কঠিন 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 এক জায়গা ভাই, ভয়ঙ্কর সুন্দর জায়গা। এত সুন্দর জায়গা এখানে না আসলে আসলে বুঝতাম না। কি যে শান্তি। শেষ পর্যন্ত এই জঙ্গলে এসে আমরা একটা বাদরকে দেখতে পেলাম। পাবেন পাবেন, ওখানে পাবেন, রাস্তায় পাবেন। সেই সোনাইছড়ি ঝর্ণা। আসতে যাও, বৃষ্টি ভিজেও নিজে নিজে বৃষ্টি। আমাদের এখন ফেরার পালা। আমরা ফিরতেছি সোনাইছড়ি ট্রেইল শেষ করে ঝর্ণা দিকে। এখন আমরা আর একটা রাস্তা দিয়ে যাচ্ছি। এই দেখেন কি ভয়ঙ্কর রাস্তা, সেটাও খারাপ না। এখন বাজে 2:05। রিল্যাক্স করে 2 ঘন্টার মতো ইয়ে করে তারপরে আসছে। ফেরার রাস্তাটা পাথরে পিছিল না হলেও ছিল খাড়া এক পাহাড়। খুব বেশি সময় অবশ্য লাগেনি উঠতে, 5-10 মিনিট সর্বোচ্চ, কিন্তু ছিল একদমই খাড়া। উঠতে কিছুটা কষ্টই হচ্ছিল,
তারপর আবার কিছুটা সমতল, এরপর শুধু নামা। বেশ একটা অ্যাডভেঞ্চারাস রাস্তা। কি পরিমাণ খাড়া, একদম খাড়া একটা পাহাড়, বিশাল উঠে গেছি অবশ্য অলমোস্ট। কি কিসে বলো, পড়ে গেল কেন, বসলা কেন? রেস্ট নিতেছি। কি হয়েছে তোমার? রেস্ট নিতেছি। কি হয়েছে বলো? রেস্ট। পাহাড়ের মাথায় উঠে আমাদের চলে যাওয়ার কথা সোজা রাস্তা ধরে, কিন্তু আমরা ভুলে বাম দিকে চলে এসেছি। যথারীতি রাস্তা হারিয়েছি। কিছু দূর যাবার পর অবশ্য বুঝতে পেরেছি আমরা যে রাস্তা ভুল করেছি। কি অবস্থা তোমার এখন, অনুভূতি? অনুভূতি, আমরা রাস্তা হারিয়েছি, এখন অপেক্ষা করছি সামনে থেকে ডাক আসবে, তারপরে আমরা সঠিক রাস্তায় যাব। ওটা আমিও জানি, সে যাক একটু ঘুরে আসুক, তাহলে তো বাড়তি পরিশ্রম করুক। তো ট্রেল বলেছে না, ডাবল আবার আসবে, আবার যাবে। শাস্তি। এই কেউ বললেন না, এটা আমি বুঝছি। হাঁটছি তো হাঁটছি, হাঁটছি তো হাঁটছি, নামছি তো নামছি, পথ হাঁটছি। চলে আসছি আমরা আমাদের ট্রেকিং শেষ করে। আমাদের একদিনের ট্যুর এখানে শেষ। এখন যাব জয়নাল ভাইয়ের বাসায়, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রওনা দেব ঢাকার উদ্দেশ্যে। একদিনের জন্য অসাধারণ একটি ট্যুর। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।